আজ শোনাব জয় গোস্বামীর লেখা একটি কবিতা নন্দর মা। এই কবিতাটি আমি প্রথম শুনেছিলাম জয় গোস্বামীর নিজের কণ্ঠে ঋতুপর্ণ ঘোষের কোনো একটা ফিল্মে। ফিল্মের নাম সম্ভবত সব চরিত্র কাল্পনিক, বাট আই এম নট শিওর অ্যাবাউট দ্য নেম অফ দ্য ফিল্ম। কিন্তু ওই সিনেমাটায়, যে সিনেমাটার কথা বলছি, সেখানে নন্দর মা বলে একটি চরিত্র ছিল এবং জয় গোস্বামী নিজের লেখা এই কবিতাটি নিজের পাঠ করেছিলেন। তো এত অসম্ভব মুগ্ধতা ছিল প্রথম শোনার পরে। কবিতাটা অনেকবার শুনেছি, কিন্তু ওই আর কি, ওই ফিল্মের ওই অংশটুকু যখন দেখতে পেয়েছি ইউটিউবে বা কোনোভাবে, ওই সময় ওই কবিতাটা শুনতে পেয়েছি। আনফর্চুনেটলি কোনো প্রিন্ট মিডিয়ায় আমি কবিতাটা খুঁজে পাইনি। বহুদিন পরে আমার ফেসবুক তো দিদি এবং খুব প্রিয় দিদি মঞ্জুলিকা রয়, দিদির কাছে, দিদির ওয়ালে আমি কবিতাটা পড়ি, খানিকটা অংশ পড়ি, এবং আমি দিদিকে জিজ্ঞেস করি যে তোমার কাছে কি পুরো কবিতাটা আছে। দিদি আমাকে সঙ্গে সঙ্গে কবিতাটা পাঠিয়েছিল। সেও হয়ে গেছে আজ অনেক বছর। তো কবিতাটা এত প্রিয়, তার একটা কারণ মনে হয় কবিতাটায় দেশভাগের যন্ত্রণা আছে। যদিও দেশ ভাগের সময় তো আমি ছিলাম না, কিন্তু আমার পূর্বপুরুষ, আমার ঠাকুরদা সেই যন্ত্রণাটা নিজে উপলব্ধি করেছেন, তার মধ্যে দিয়ে গেছেন। আর যখন ঠাকুরদা দেশভাগের কথা বলতেন, ওই সময়কার কথা বলতেন, কোথাও গিয়ে আমার মনে হতো যে আমি সেই সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমার কাছে ওই পিরিয়ডটা বেশ কষ্টদায়ক, খুব ভিভিডলি আমার যেন চোখের সামনে আঁকা আছে। তো ওই কবিতাটা যতবারই পড়ি আমার দাদুর বলা কথাগুলো মনে পড়ে যায়। আমার ঠাকুরদা আমার জীবনে হয়তো আমার সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে স্নেহশীল মানুষ। যাই হোক, আর বেশি কথা না বলে আমি কবিতাটি পাঠ করার চেষ্টা করব। আমি জানি না, আজকে কোনো প্ল্যান ছিল না এরকম যে কবিতা পাঠ করব বা এরকম। একটা জায়গায় গিয়েছিলাম, ফিরে এসে মনে হলো যে কবিতাটা আজকে পাঠ করি। তাই কবিতার নাম নন্দর মা, জয় গোস্বামীর লেখা। সেই কোন দেশে আমরা যাচ্ছিলাম, কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম, পেরিয়ে পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ, শিশিরে ভেজানো কাঁটা তার গাছপালা, আলপথে নেমে আমরা যাচ্ছিলাম, ধান ক্ষেত ভেঙে আমরা যাচ্ছিলাম। ছোট বোন আর মা বাবা গ্রামের লোক, তার পাশে আমি, দুলালি না প্রিয়বালা। মা বাবার নাম বাড়িতে দুলালি বলে, প্রিয়বালা নাম দিয়েছিল পাঠশালা। 2-3 ক্লাসের লেখাপড়া সবে শুরু, গ্রামেকে বলল পালারে সবাই পালা। সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম, মা বাবা দুবোন পালিয়ে যাচ্ছিলাম। ঝোপঝাড় ঠেলে, হাজা বঁজা নদী ঠেলে, পথে ঘুমন্ত দাঁড়িয়ে খড়ের চালা, ঘুমন্ত বেড়া চালে ঘুমন্ত লাউ, উঠোনে শোয়ানো গরুর গাড়ির চাকা, শোয়ানো নাঙল, দাওয়ায় শিউলি গাছ, ঘোড়া নিম গাছে চাঁদ অর্ধেক ঢাকা। শব্দ না করে চলে যাই তবু ডাল, নিচু হয়ে এসে ছুঁয়েছে কপাল মাথা, শিশিরে ঠান্ডা ভেজা আর খসখসে, হাতের পাতার মতনই গাছের পাতা। কত কত মাঠ পার হয়ে তারপর জিরিয়ে নিয়েছি গাছেরই তলায় বসে, যে যার পোঁটলা খুলে চিঁড়ে গুড়মুড়ি, শেষে চোখ লেগে এসেছে ক্লান্তি দোষে। আচমকা দেখি ছুটোছুটি করে লোক, কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে। কই রে আদুরি, ও দুলালি তোরা কই, মা বাবা ডাকছে আমাদের ডাক নামে। আমি রইলাম আদুরি ছিটকে গিয়ে, কোথায় পড়ল কেউ জানলো না কিছু। আমরা সবাই কাঁটা তার পেরোলাম, আমরা সবাই ঘাড় নিচু মাথা নিচু। খাতা পেরোলাম
ইমিগ্রেশন খাতা। লঞ্চ পেরোলাম, তারপর ট্রেন পথ। কোন এক দেশে আমরা যাচ্ছিলাম, যত গেছি তত ছিঁড়ে ছিঁড়ে গেছে পথ। কোথায় সে দেশ, অতীতে ভবিষ্যতে? সে কোন বয়স আমরা ছেড়ে এলাম? দুলালি দুলালি, প্রিয়বালা প্রিয়বালা, রাস্তায় পড়ে হারিয়ে গিয়েছি নাম। খানিকটা নাম ধান খেতে পড়ে গেছে, খানিকটা গেছে নদী জলে আঘাটায়, খানিকটা নাম নিয়ে নিল পাঠশালা, খানিকটা গেল রাস্তার দাঙ্গায়। যে গাছের নিচে জিরোতে বসেছিলাম, খানিকটা নাম সেই গাছটায় আছে, খানিকটা নাম মাঠের শিশির নিল, খানিকটা গেছে রাত পড়শির কাছে। খানিকটা নাম বেড়ায় আটকে গেল, খানিকটা গোঁজা রইল ঘরের বাতায়, খানিকটা নাম কাঁটা তারে তারে বেঁধা, খানিকটা যায় ইমিগ্রেশন খাতায়। একটা বয়স সে দেশ ছেড়ে এলাম, একটা বয়স নিয়ে ছেড়ে দিল স্বামী, একটা বয়স ছেলে বড় করে শেষ, ছেলের নামেই আজ চেনা দিই আমি। আজ চারিদিকে ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট বাড়ি, আজ চারিদিকে বস্তি বস্তি লোক, লাইনের পাশে বাঁশ দরমার ঘর, ঘর থেকে আসে কাজ করা মেয়ে লোক। ঠিকে যে ছিলাম এখন রাত দিনের, খাওয়া পড়া পাই এখানে 5C-তে। ছেলে বিয়ে করে আলাদা হয়েছে আমি, এখানেই থাকি গ্রীষ্ম বর্ষা শীতে। এইখানে বসে আমি নন্দর মা, ছেলেকে ভাবি না, ভাবি না স্বামীরও নাম। শুধু মনে পড়ে আমরা যাচ্ছিলাম সেই কোন দেশে, পালিয়ে যাচ্ছিলাম। সঙ্গে সঙ্গে যাচ্ছিল গাছপালা, যাচ্ছিল চাঁদ, সার সার চালা ঘর, ঘরে কে আগুন দিয়ে বলেছিল পালা, পরপর লোক, পোড়া গ্রাম পরপর। পরপর ছাদ, পরপর অ্যান্টেনা, ছাদের মাথায় ভাসছে চাঁদের থালা, থালাকে বলেছে তোমরা কি জানতে না, পোড়া গ্রাম ওই এক চোখো চাঁদে জ্বলা। না কেউ জানে না, ভুলে গেছে ভুলে যায়, পরপর বাড়ি উঠে যায় মাটি ফুঁড়ে, পরপর গাড়ি ছুটে যায় বোবা কালা, গ্রাম পোড়া ছাই এখনো আসছে উড়ে। দেয়ালে লাগছে, জানালায় দরজায়, ফুল ঝাড়ু হাতে কে পরিষ্কার করে, কে বাজারে যায়, কে আনে ভাতের থালা, কে এত কালের রোদ বৃষ্টিতে ঝরে, অযত্নে বাঁচে যে নিজেই গাছপালা। কি গাছ কি গাছ, বলো বলো ফ্ল্যাট বাড়ি, বলো পোড়া চাঁদ, বলো সব বোবা কালা, নন্দর মা, দুলালি না প্রিয়বালা।